আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আইরিন টিপস অ্যান্ড ট্রিক্স চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজের উপর জমে থাকা ময়লা কিভাবে খুব সহজে পরিষ্কার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচণ্ড পরিমাণে ময়লা জমেছে এবং দাগও পড়ে গিয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজেই আপনারা কিভাবে নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে ফেলতে পারবেন। প্রথমে আমি সব জিনিসপত্রগুলি একটু সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ময়লা জমেছে। তো প্রথমে আপনারা একটা ব্রাশ এবং বাসায় থাকা যে কোনো টুথপেস্ট নিয়ে ফ্রিজের উপরটা পুরাটুকুই ভালো মতো ব্রাশ দিয়ে মেজে নেবেন। পুরোটা ফ্রিজ এভাবে মেজে 10 মিনিট রেখে দিবেন। 10 মিনিট পরে তারপর একটা কাপড় পানিতে ভিজায়ে জাস্ট মুছে নেবেন। একদম ঝকঝকে থকথকে পরিষ্কার হয়ে যাবে। আমার আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর টিপস নিয়ে চলে আসব। ধন্যবাদ সবাইকে।